পূর্ব ভারতের প্রথম ট্রেনটি 1854 সালের 15 আগস্ট হাওড়া ও হুগলির মধ্যে যাত্রা শুরু করে। সকাল 8:30টায় হাওড়া স্টেশন ছেড়ে 91 মিনিটে হুগলি পৌঁছেছিল ট্রেনটি। এরপরে সমগ্র ভারতের সাথে পূর্ব ভারতের রেলপথ ও রেল পরিচালনা ব্যবস্থা বহু পরিবর্তনের মধ্য দিয়ে বর্তমান অবস্থায় পৌঁছায়। এই মিউজিয়ামটি শতাব্দী প্রাচীন রেল ব্যবস্থায় ব্যবহৃত ট্রেন ও রেল ইঞ্জিন সহ বিভিন্ন সরঞ্জামসমূহ জনসাধারণের সম্মুখে তুলে ধরার জন্য ভারতীয় রেলের তত্ত্বাবধানে 2006 সালে এই মিউজিয়ামটি চালু হয়। হাওড়া স্টেশন থেকে পায়ে হাঁটা পথ, হেঁটে আসতে সময় লাগবে 5 থেকে 7 মিনিট। ভেতরে ঢুকে টিকিট কেটে নিলাম। মাথা পিছু প্রবেশ মূল্য 30 টাকা। এখানে ফোনপে, জিপে এরও ব্যবস্থা রয়েছে। মিউজিয়ামটি খোলা থাকে প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এটি ডিজেল লোকোমোটিভ 6টি সিলিন্ডার বিশিষ্ট 700 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন একটি ইঞ্জিন। এটি ডিউলাক্স ফার্স্ট ক্লাস চেয়ার কাঞ্চনজঙ্ঘা। ভেতরটা বেশ বিলাসবহুল, বসার জন্য সুন্দর চেয়ার রয়েছে। এটি হচ্ছে এসি কোচের একটি মডেল। উনিশ শতকের দ্বিতল কোচের একটি মডেল। 1863 থেকে 1903 সাল পর্যন্ত ভারতীয় রেল এটি চালিয়েছিল। এটি দরজা পাশ দিয়ে আছে সিঁড়ি উপরে যাওয়ার জন্য। এই ইঞ্জিনটি স্টিম লোকোমোটিভ নারগেজ লাইনের জন্য। তার পাশেই আছে স্টিম ইঞ্জিনের একটি মডেল। এই ইঞ্জিনটাকে বলা হতো ব্ল্যাক বিউটি। 1995 সাল পর্যন্ত ব্রডগেজ লাইনে চলাচল করত। বিভিন্ন কোচ এবং ইঞ্জিনের যে বিবর্তন সেটা এখানে সুন্দর করে দেখানো হয়েছে। এখানে হাওড়া স্টেশনের আদলে নির্মিত ভবন রয়েছে। এর ভেতরে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে ও হাওড়া স্টেশনের ইতিহাস ছবির মাধ্যমে দেখানো হয়েছে। ল্যাম্প, সিগন্যাল, ঘড়ি বিভিন্ন মডেল এখানে রাখা আছে, যা বহু আগে ব্যবহার হতো। আগেকার দিনের পোর্টার থেকে স্টেশন মাস্টার, গার্ড থেকে কুলি এবং বহু পুরনো বিভিন্ন রেল টিকিট রাখা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার পরের পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।